हेलो स्टूडेंट्स, हेलो गाइस। आज के दशम श्रेणी गणित कोश देखिए 7.3 लास्ट दो क्वेश्चन बाकी रही गई से कम्प्लीट कर चैप्टर 7 के आज के कम्प्लीट कर देव। तो 7.3 এর लास्ट क्वेश्चन नंबर 10 और 11 रही है एमसीक्यू टाइप और शॉर्ट टाइप क्वेश्चन गुलो रही है सेगुलो कम्प्लीट करब। और चैप्टर नाम कि वित्तस्थ कोण सम्पर्कित उपपाद्य इंग्लिशे बोलने थियोरम्स रिलेटेड टू एंगल इन अ सर्कल। तो चलो देखी दशम दागे क्वेश्चन गुलो कि बोलछे देखे। देखो दशर दागे प्रथम ए दागे फर्स्ट क्वेश्चन मैं दशर दागे ए बी सी को आज तो प्रथम क्वेश्चन की बोले ओ केंद्र एक वृत्त रही है पिक्यू एक व्यास बोलना सरकम कर नहीं केंद्र एक वृत्त रही है पिक्यू टा कि व्यास और कि बोलते देखो पीआर इज इक्वल टू आर किऊ एखे एक बिंदु रही है तो पीआर आर किऊ समान अर्धवृत्तस्त कोण और बाहु दुटी समान पीआर आर किऊ समान माने कि दुटी समान हबे एक त्रिभुज तीन टी कोण मिले कत है तीन टी कोण मिले है 180 तर मध्य नब्बे मिले कत होते नब्बे तो नब्बे नब्बे एक सौ अशी मिले नब्बे कत कत हो पैंतालिस पैंतालिस देखे तो बोले दीची बट से एक लिखबो कि लिखे ने लिखब प्रथम लिखे ने त्रिभुज प्रथम कोणटर कथा बोले देवे कि एंगल पी आर इज इक्वल टू 90 कारण की अर्धवृत्तस्त कोण आर एंगल आर पी किऊ इज इक्वल टू आर क्यू पी कारण की आमादेर कारण होच्छे आर पी इज इक्वल टू आर किऊ एटा समान होयेछे बोले एदेर सम्मुख कोणगुलो समान आर पी किऊ इज इक्वल टू आर किऊ पी तारपर किभाबे लिखबे त्रिभुज अथवा त्रिभुज पी किऊ आर एर एंगल पी प्लस एंगल किऊ प्लस एंगल आर इज इक्वल टू 180 সেখান থেকে আমাকে চাইছে एंगल एंगल एट चाहिए आर पी किऊ एट चाहिए मैं पी को चाहिए एंगल पी इज इक्वल टू की 180 माइनस ना लिखे बेस्ट जो है कोण के एक्स धरे नहीं एक्सर वैल्यू गो पुट कर दी पी आर किऊ एर जगह बेस्ट है एक्स एक्स पुट कर दी मैं एंगल आर जानी 90 इज इक्वल टू 180 हो गया दिस इम्प्लाइज सुंदर भाव लिखे देवे बोझा गया। चलो दो क्वेश्चन जाए दो क्वेश्चन की जस्ट कन्सेप्ट क्लियर करो और किछु करते हबे ना कन्सेप्ट क्लियर करो कि वृत्तेर वृत्तेर एक ज्या और पीओआर व्यास ठीक आछे चार एकक है ठीक चार एकक यूनिट दिए दिए हाँ सेंटीमीटर बोले दिए फोर सेंटीमीटर है मध्यबिंदु पी है और ए सी बाहुर मध्यबिंदु जो किऊ है पी किऊ एर संयोजक सरलरेखा अंश तृतीय बाहुर संगे प्यारालल हबे समान्तराल हबे दैट मीन्स तार अर्धेक हबे माने चारटे जिनिस आमरा एखाने जानि कि जदि पी टा ए बी एर मध्यबिंदु है पी टा जदि ए बी एर मिड पॉइंट है और किऊ टा जदि ए सी एर मिड पॉइंट है ताहले ये पी किऊ सेटा प्यारालल हबे बी सी एर साथे और जेटा पी किऊ सेटा बी सी एर अर्धेक हबे दैट मीन्स उल्टो दिक दिए बोलते गेले बी सी टा पी के डबल माने एटा एक्स होले एटा टू एक्स ताई तो। तो देखो ये कंडिशन मध्य चारटे कंडिशन मध्य दुटो कंडिशन सब समय ये नय कि त्रिभुज
পিয়ারের মধ্যবিন্দু মানে একটা মিড পয়েন্টের কন্ডিশন আমরা জানছি। এবার আরেকটা কন্ডিশন কি ডি কিউআর এর মধ্যবিন্দু, এটা তো আমরা এখন বলতে পারছি না, কারণ এটা তো কোনো জায়গায় বলা নেই। তো এই মিড পয়েন্টের কন্ডিশনটা আমরা বলতে পারছি না। এবার দেখো প্যারালাল কন্ডিশনটা কি আমরা বলতে পারবো, আমরা কি বলতে পারবো এই যে ওডি এটা কিউপি এর সঙ্গে প্যারালাল বা পিকিউ এর সাথে প্যারালাল, এটা বলতে পারবো? কেন বলতো, এই কোনটা 90 আমাকে বলে দিয়েছে আর এই কোনটা 90 আমরা জানি। কেন জানি? এটা বৃত্তের ব্যাস, তো এটা কি অর্ধবৃত্তস্থ কোণ। বৃত্তের ব্যাসের উপর যে কোণটা হয় সেটাই তো অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে সেখান থেকে আমরা বলতে পারি এটাও 90 এটাও 90, দ্যাট মিন্স এটা প্যারালাল দুটো লাইন। ঠিক আছে, দুটো কোণ সমান মানে কিরকম ভাবে, তো দ্যাট মিন্স এই দুটো লাইন কি প্যারালাল। তো এখান থেকে আমরা বলতে পারবো এটা কি প্যারালাল, দ্যাট মিন্স এই কন্ডিশনটা বলতে পারবো। তাহলে দুটো কন্ডিশন আমরা যেই বলে দেবো সেখান থেকেই আমরা বলে দিতে পারবো কি ডি কিউআর এর মধ্যবিন্দু এবং ওডি কি কিউপি এর অর্ধেক, উল্টো দিক দিয়ে কিউপি কি ওডি এর ডাবল, মানে এটা 4 হলে এটা 8। তো এখান থেকে আমাকে এই কিউপি এর ভ্যালুটা চাইছে, তো সেই ল্যাংথটা কত হয়ে যাবে 8 সেন্টিমিটার। একটু লিখতে হবে, এটা আমি বুঝিয়ে দিলাম। এবার লিখবে কি হবে, সবার প্রথমে বলে দেবে কি অ্যাঙ্গেল পি কিউআর এর কথা, কি এখানে এখানে অ্যাঙ্গেল পি কিউআর কত 90, কেন কি অর্ধবৃত্তস্থ কোণ। আবার আবার যেহেতু ওডি পারপেন্ডিকুলার টু কিউআর, সেখান থেকে লিখতে পারি অ্যাঙ্গেল ওডিআর ইজ ইকুয়াল টু 90, পি কিউআর 90 ওডিআর 90, দ্যাট মিনস এখান থেকে কি ইমপ্লাই করছে কি ডিও প্যারালাল টু কিউপি। জাস্ট একটু লিখে দেওয়ার পরে এবার লিখবে ত্রিভুজ পি আর কিউ এর মধ্যে, কিভাবে লিখবে দেখো, আমি লেখাটা একটু বলে দিচ্ছি কি ত্রিভুজ পি আর কিউ, নামগুলো কিন্তু একটু দেখে দেবে, অনেক সময় কি নামগুলো তাড়াতাড়ি করে ভুল দেওয়া হয়, তো সেগুলো একটু লক্ষ্য করে নেবে, যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে যায় তো তোমরা একটু সেগুলো দেখে নেবে। পি কিউ আর, ত্রিভুজ পি কিউ আর এর মধ্যে আমরা কি বলতে পারবো কি ও পি আর এর মধ্যবিন্দু, ও পি আর এর মধ্যবিন্দু এবং এবং আরেকটা কোন কন্ডিশন জানলাম ডি ও প্যারালাল টু কিউপি। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো অথেব ডি কিউআর এর মধ্যবিন্দু, যেটা আমাদের কোনো কাজে লাগছে না, এখানে বলার দরকার নেই, আমি যেটা কাজে লাগছে সেটা বলছি। এখান থেকে আমরা বলতে পারবো কি যে ডিওটা সেটা কিউপি এর অর্ধেক, ডিওটা কিউপি এর অর্ধেক, উল্টো দিক দিয়ে আমরা বলতে পারি কিউপিটা, উল্টো দিক দিয়ে আমরা বলতে পারি কিউপিটা ডিও এর ডাবল। তো এটা আমরা 4 জানি, তো এটা হয়ে গেল 8 সেন্টিমিটার। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চনে যাচ্ছি। অসুবিধা হলে ভিডিও এখনই পজ করো, করে আরেকবার সুন্দর ভাবে নিজে হাতে করে দেখো, ঠিক আছে, কনসেপ্ট গুলো ক্লিয়ার করতে হবে। তো দেখো তিনের দাগের কোয়েশ্চনে কি বলেছে দেখি, এওবি একটি বৃত্তের ব্যাস এবং এসি বিডি জ্যা দুটিকে বর্ধিত করলে এই বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, যেভাবে ফিগারটি রয়েছে আমি করছি, এই আমাদের ফিগার রয়েছে, এই আমাদের আমাদের বৃত্তের ব্যাস এবি, বৃত্তের ব্যাস এবি, এসি আর বিডি কে বলছে বর্ধিত করো, দুটি জ্যাকে বর্ধিত করলে, তো বর্ধিত করলে এখানে এই বিন্দুতে মিলিত হয়েছে, এটা এসি এটা ডি। এবার বলছে অ্যাঙ্গেল যেটা তোমাকে বলে দিয়েছে, এই যে অ্যাঙ্গেল সিওডি এটা কত বলেছে, এটা বলেছে আমাদের 40 ডিগ্রি, এটা 40 ডিগ্রি হলে এই কোণটা চাইছে, কত হবে এই কোণটা, কিভাবে বের করব, কিভাবে বের করব দেখো। এখানে একটা কনসেপ্ট আমরা কি কনসেপ্ট আনতে পারছি, মানে মাথায় কি আসে তোমাকে, একটা কোণ দিয়ে দিয়েছে, তো এখান থেকে দেখো এখানে কোনো দেখো অর্ধবৃত্তস্থ কোণ আসছে না, যেটা অর্ধেক ব্যাসের ওপর রয়েছে, কারণ ব্যাসের ওপর যে কোণটা রয়েছে সেটা তো বৃত্তের বাইরে, এটাকে তো আমি 90 বলতে পারবো না। সেটা যদি এভাবে হতো, সেটা যদি এভাবে হতো তবে 90 বলতে পারতাম, এখানে বৃত্তের বাইরে সেটা 90 বলতে পারবো না, তো সেই কনসেপ্টটা আমার এখন আসছে না, কোনো ব্যাপার নেই। তাহলে কি কনসেপ্ট আমরা বলতে পারি এই চ্যাপ্টারে, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ, এই কনসেপ্ট একটা আসছে দেখো, এই সিডি বৃত্তচাপের ওপর এটা কেন্দ্রস্থ কোণ, আর যদি এই ডিটাকে জয়েন করে দাও এটা বৃত্তস্থ কোণ হয়ে যাবে, হবে কি সিডি বৃত্তচাপের উপর, সিডি বৃত্তচাপের উপর দেখো ভালো করে বোঝো, সিডি বৃত্তচাপের উপর এটা কেন্দ্রস্থ কোণ হয়ে যাবে, এটা বৃত্তস্থ কোণ হয়ে যাবে। তাহলে কি আমরা বলতে পারি এটা যদি 40 হয় তো আমাদের 20 হবে, কারণ আমরা জানি কেন্দ্রস্থ কোণ কি হয় বৃত্তস্থ কোণের ডাল, বৃত্তস্থ কোণ কি হয় উল্টো দিক দিয়ে বলে কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে লিখে নেবে, এটা আমি লিখছি না, সিডি বৃত্তচাপের উপর এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, অতএব এখান থেকে লিখে দেবে অ্যাঙ্গেল ডি এ সি আমাদের 20। ঠিক, এবার দেখো এই কোণটি সাই, তো আমার মাথার মধ্যে এখন সামনে যেটা আসছে এই ত্রিভুজটা আসছে, এই ত্রিভুজের মধ্যে এটা জেনে গেলাম 20, এটা আমাকে চাইছে, তো কোনো না কোনো ভাবে এটা বলি, এবার মাথায় এটাই ক্লিক করছে কি একটি ত্রিভুজে সবসময় যে কোণটি চাই বাকি দুটি কোণ আমাকে জানতে হবে, তাহলে 180 থেকে সেই কোণ দুটি মাইনাস করে দিলে এই কোণটি পেয়ে যাবো, কারণ ত্রিভুজের তিনটে কোণ মিলে 180।
তো এই কোণটি আমরা কিভাবে পাবো? এই দিকের কোণটা দেখো, এই দিকের কোণটা তোমরা জানো এটা অর্ধবৃত্তস্থ কোণ, যেটা জয়েন করে দিলাম একটা অর্ধবৃত্তস্থ কোণ পেয়ে গেলাম। অর্ধেক দেখো এখানে অর্ধেক বৃত্তের উপরটা ব্যাস, তো তাহলে ব্যাসের সঙ্গে যে কোণটা সেটাই তো আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এটা যদি 90 হয় তাহলে 90 হয়, কারণ এটা তো একটা রেখা, আর রেখার মধ্যে এটা কি পুরোটা 180, তাহলে এদিকটা যদি 90 হয় তাহলে এদিকটা 90 হবে। তো এখান থেকেই আমরা বলে দিতে পারবো কি এই কোণটা 90। তাহলে দেখো কত ইজি হয়ে গেল। এবার কিভাবে বলবো কি আবার একটু লিখবে, আবার অ্যাঙ্গেল এ ডিবি 90 ডিগ্রি, কারণ কি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব অ্যাঙ্গেল এ ডি ই ইজ ইকুয়াল টু 90। এবার আমরা যেভাবে লিখে লিখে দেবে যে ত্রিভুজ এ ডি ই এর মধ্যে অ্যাঙ্গেল এ প্লাস অ্যাঙ্গেল ডি প্লাস অ্যাঙ্গেল ই কি হয় 180, অ্যাঙ্গেল এ ভালোভাবে লিখে করবে, ঠিক আছে? আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করছি, কিন্তু এভাবে পরীক্ষার খাতায় যেন করে এসো না, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে না। আমি যদি খাতা চেক করি আমি নেবো না ফুল মার্কস, লিখে করবে, আমি কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ কি আমি এখন যদি পার্ট টু পার্ট সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ লিখতে যাই না, তাহলে অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে, এক ঘন্টা দু ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো মেন জিনিস আমি কি করছি, কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, এবার তোমরা সুন্দরভাবে লিখে নেবে, ঠিক আছে? তো এই তিনটি কোণ 180 হলো, তার মধ্যে অ্যাঙ্গেল এ আমরা জেনে গেছি কত 20, আর ডি জেনে গেছি 90, তাহলে আমাকে অ্যাঙ্গেল ই চাই। অ্যাঙ্গেল ই কত 180 মাইনাস 20 মাইনাস 90, 90 করে 110 বাদ দিয়ে দিলে 70 হয়ে যাবে। দেখো অপশন রয়েছে, অপশন তিনে দেখো 70 রয়েছে, দেখি তিনের দাগের কোয়েশনে ডি এর ডি এর অপশন কি দেখো 70 রয়েছে, ঠিক? তো সেটা সঠিক। চলো চলে যাচ্ছি চারের দাগের কোয়েশনে, এর দাগের চার, এটা ক্লিয়ার করে দিলাম, বোঝা গেল, কোনো কনফিউশন নেই। চলো দেখো চারের দাগের কোয়েশনে কি বলেছে দেখি। আচ্ছা ফিগারটা যেভাবে রয়েছে করি, এই আমাদের একটা সার্কেল রয়েছে, এখানে রয়েছে বৃত্তের ব্যাস এ ও বি, ঠিক? এখানে একটা পয়েন্ট রয়েছে সি, এটা জয়েন করা রয়েছে, বলছে কি এ ও বি ব্যাস এসি 3 আর বিসি 4, এসি 3 সেন্টিমিটার এটা 4 সেন্টিমিটার, এবি চাইছে, ভেরি ইজি। বৃত্তের ব্যাস মানে কোণ 90, আর যে কোনো ত্রিভুজের একটি কোণ 90 হলে সেটাকে আমরা কি বলি, সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। আর রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আমরা পাইথাগোরাস ফর্মুলা ইউজ করতে পারি, দ্যাট মিনস এটা আমাদের বেস, এটা আমাদের পারপেন্ডিকুলার, এটা আমাদের হাইপোটেনিয়াস, আর যদি বাংলায় বলি ভূমি, লম্ব আর আমাদের অতিভুজ। তোমরা জানি তো কি জানি আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হাইপোটেনিয়াস স্কোয়ার, দ্যাট মিনস এসি স্কোয়ার ইজ ইকুয়াল টু বিসি স্কোয়ার প্লাস এবি স্কোয়ার, দ্যাট মিনস হাইপোটেনিয়াস স্কোয়ার ইজ ইকুয়াল টু বেস স্কোয়ার প্লাস পারপেন্ডিকুলার স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো সেখানেই কোনো অঙ্ক, তাই সেই হাইপোটেনিয়াসটাই তো চাইছে, কারণ এটা 90, 90 এর অপোজিটে যে সাইডটা থাকে, ঠিক 90 এর উল্টো দিকে যে সাইডটা থাকে সেটাই আমাদের হাইপোটেনিয়াস হয়, অতিভুজ হয়, তাই তো? তো সেটাই আমাকে চাইছে। তো তাহলে আমাদের কি হয়ে যাবে, বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার, তাহলে এবি স্কোয়ারটা কি হয়ে যাবে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তার মানে 9 প্লাস 16, তার মানে কি 25, তাহলে এবি কত হয়ে যাবে রুট ওভার 25, কারণ এটা তো এবি স্কোয়ার, তার মানে 5 সেন্টিমিটার। ক্লিয়ার? তো কিভাবে লিখবে, এভাবে প্রথমে লিখবে, আমি লেখাটা বলে দিচ্ছি, লিখে নেবে কি প্রথমে লিখবে কি অ্যাঙ্গেল এ সি বি ইজ ইকুয়াল টু 90, কারণ কি অর্ধবৃত্তস্ত কোণ, তারপর লিখবে কি অতএব এ সি বি একটি সমকোণী ত্রিভুজ, অতএব এ বি স্কোয়ার ইজ ইকুয়াল টু এ সি স্কোয়ার প্লাস বি সি স্কোয়ার, বলি ফর্মুলাটা লাগে। চলো আর কোয়েশন রয়েছে, আরেকটি কোয়েশন রয়েছে এর দাগে, পাঁচের কোয়েশনটি কি বলছে দেখি, এটা ক্লিয়ার হলো? চলো ঠিক, পাঁচের কোয়েশনে বলেছে কি, বলেছে কি আচ্ছা ফিগারটা করে নিই আগে, এই আমাদের সার্কেল, ঠিক এখানে বলছে এ ও বি বৃত্তের ব্যাস এ ও বি, এখানে রয়েছে আমাদের সি ডি, এই আমাদের জয়েন করা রয়েছে, ঠিক? তো কি কোণ তোমাকে বলে দিয়েছে দেখি, বিসিই কোথায়, বিসিই বিসিই কোথায় রয়েছে, আচ্ছা এটা ডি, নামটা তাড়াতাড়িতে দিলাম ভুল, এই যে বিসিই এই কোণটি কত বলছে 20, ঠিক আছে যেমন বলছে আমরা লিখছি, আর সিএ কোথায়, সিএ সিএ আচ্ছা এটা এটা কত, এটা 25, আচ্ছা চাইছে কি, চাইছে এইসি কোথায়, এইসি এইসি আচ্ছা এটা চাইছে। তো এটা কোয়েশ্চেন পড়ার সাথে আমার মাথায় এই ত্রিভুজ ক্লিক করেছে, এই কোণটি চাইছে, তো কোনো না কোনো ভাবে এটা এটা আমাকে জানতে হবে, এটা তো আমরা অলরেডি জানি 20 বলে, না এটা আমরা পুরোটা জানি না, এটা আমরা অর্ধেকটা জানি, এতটা 20 বলে দিয়েছে, এদিকটা জানি না, কারণ আমাকে এই ত্রিভুজের মধ্যে পুরো অ্যাঙ্গেলটা আছে, এটা আমরা জানি 25, এটা আমরা জানি 25, এখানে কোনো প্রবলেম নেই। তো এই কোণটার মধ্যে পুরো কোণটা আমাকে চাই, বাট আমাকে এইটুকু নিয়ে আমাকে 20 আমি জানি, তাহলে এই কোণটা যদি জানি তাহলে পুরো কোণটা পেলেই কাজ মিটে গেল। আর এই দিকের কোণটা কত হবে 90, কারণ এই ও বি ব্যাস, এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, সিম্পল।
তো অ্যাঙ্গেল এসিবিটা কত হয়ে যাবে 90 কারণ কি অর্ধবৃত্তস্ত কোণ তাহলে পুরো কোণটা অ্যাঙ্গেল এসিই কত হয়ে যাবে 90 প্লাস 20 110 তাহলে অ্যাঙ্গেল ই কত হয়ে যাবে 180 মাইনাস 110 মাইনাস 25 তার মানে 180 মাইনাস 110 কুড়ি 30 135 বাদ দিয়ে দিলে 45 হয়ে যাবে জাস্ট হয়ে গেল অ্যান্সার চলো বিয়ের দাগে কোয়েশ্চেন কি বলছে দেখি সত্যবিত্তা হয়েছে বোধ হয় হ্যাঁ সত্যবিত্তা তো ফার্স্ট কোয়েশ্চেন যেটা বলছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ স্থির কোণ না নিত্য আমরা প্রয়োগে পড়েছি আমাদের চ্যাপ্টারের প্রথমে যে প্রয়োগগুলো রয়েছে 16-17 দেখো প্রয়োগে বলে দিয়েছে কি অর্ধবৃত্ত অপেক্ষা যদি বৃহত্তর বৃত্তাংশ হয় তাহলে সেখানে সূক্ষ্ম কোণ হবে ঠিক আছে এই কথাটা মনে রাখবো তোমাকে বলে দিচ্ছি অর্ধবৃত্ত একটা অর্ধবৃত্ত একটা হচ্ছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর একটা হচ্ছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর দুটো জিনিস হতে পারে একটা অর্ধবৃত্ত মানে কি অর্ধেক বৃত্ত একটা হচ্ছে অর্ধবৃত্তের থেকে বেশি চাপ একটা হচ্ছে অর্ধবৃত্তের থেকে কম চাপ বৃহত্তর ক্ষুদ্রতর যখন বৃহত্তর হবে তখন সবসময় জানবে সূক্ষ্ম কোণ হবে মানে ছোট কোণ হবে 90 ডিগ্রি থেকে সূক্ষ্ম কোণ আর যখন ক্ষুদ্রতর হবে তখন বড় হবে মানে কি স্থূল কোণ যেটাকে আমরা বলি স্থূল কোণ তাহলে এখানে বলছে কি অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূল কোণ বুঝে তাহলে এটা ভুল বলছে কারণ সূক্ষ্ম কোণ হওয়ার কথা তাহলে এটা মিথ্যা নেক্সট যেটা বলছে দেখো বিয়ের দাগের দুয়ে এবিসি ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ও এ ও বি ও সি সমান ঠিক আছে যেটা বলছে আমি করি এটা ক্লিয়ার করে দিলাম দশের দাগের বিয়ের দাগের সেকেন্ড কোয়েশ্চেন বলেছে কি এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজ এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ও না এবি বাহুর মধ্যবিন্দু ও এবি বাহু মধ্যবিন্দু তাহলে এখানে নামটা একটু করে চেঞ্জ করে দিতে এবুশটার কিছু করছি না এখানে এরকম ভাবে নাম দিয়ে দিচ্ছি তাহলে এবি বাহু মধ্যবিন্দু ও আর কি বলছে এ ও এটা বি ও আর ও সেই তিনটে সমান এটা এটা এটাটা সমান যদিও আমাদের চিত্রতে একটু ছোট বড় লাগছে বাট এটা সমান আমাদের কন্ডিশন অনুযায়ী এটা সমান এবার এবি বাহুকে ব্যাস করে যদি বৃত্ত অঙ্কন করি এবি বাহু যদি ব্যাস করে বৃত্ত অঙ্কন করি তাহলে সেটাকে শ্রীবিন্দু দিয়ে যাবে অবশ্যই জানি সেটা শ্রীবিন্দু দিয়ে অবশ্যই যেতেই হবে কারণ কি এটা তো বৃত্তের ব্যাস হয়ে যাবে যদি এ ও দেখো এ বি এর এটা ও মধ্যবিন্দু এটা মানে কেন্দ্র হলে এটা ব্যাস এটা ব্যাসার্ধ এটা ব্যাসার্ধ তাহলে ও সিটা এর সাথে সমান তাহলে এটাও কি ব্যাসার্ধ হবে তাহলে একটা যখন এখানে আমরা এ বি কে ব্যাস করে বৃত্তটা আঁকবো তো সেটা সি দিয়ে যেতেই হবে কারণ এটা তো ব্যাসার্ধ ব্যাসার্ধ মানে কি এই উপর তো যেতেই হবে আদারওয়াইজ কি ওটা ভিতরে হয়ে যাবে পয়েন্টটা তো হ্যাঁ এটা কি আমাদের সত্য নেক্সট সিয়ের দাগের দেখো যে ফিল ইন দা ব্ল্যাঙ্কস গুলো রয়েছে সেগুলো এবার একটু বলি অর্ধবৃত্ত অপেক্ষা না প্রথমটা বলছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ 90 ডিগ্রি অর্ধবৃত্তস্থ কোণ কি সমকোণ দেখো সেকেন্ড যেটা বলছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ ক্ষুদ্রতর হলে কি হবে আমাদের বলেছি বড় হবে দেখো কি বললাম এই মাত্র জাস্ট ক্লিয়ার করলাম কি একটা বৃহত্তর একটা ক্ষুদ্রতর একটা বৃহত্তর একটা ক্ষুদ্রতর বৃহত্তর হলে ছোট হবে মানে সূক্ষ্ম কোণ হবে আর ক্ষুদ্রতর হবে ক্ষুদ্রতর হলে বড় হবে আমাদের স্থূল কোণ হবে কি হবে স্থূল কোণ হবে তাহলে এখানে কি বলেছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ তাহলে ক্ষুদ্রতর হলে কি হয়ে যাবে স্থূল কোণ মানে কি বড় হয়ে যাবে স্থূল কোণ তাহলে ফিল ইন দা ব্ল্যাঙ্কস কি লিখবে স্থূল কোণ যে তিনের দাগে ফিল ইন দা ব্ল্যাঙ্কসটা বলছে সমকোণে ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি ড্যাশ বিন্দু দিয়ে যাবে সমকৌণিক বিন্দু দিয়ে যাবে সমকৌণিক বিন্দু মানে কি বুঝতে হবে শুধু ওই মুখস্থ করে নিলে হবে না সমকোণী ত্রিভুজ এই বিষয় সমকোণী ত্রিভুজ কথাটা মানে কি একটি কোণ সমকোণ তার একটা অতিভুজ আছে এই যে অতিভুজ তো অতিভুজকে ব্যাস করে যদি আমরা করি সেই ভিতরে এই তিনটে বিন্দু দিয়েই যাবে এ বি সি যার জন্য আমরা বলি সমকৌণিক মানে এগুলো সম এই যে আমাদের সমকোণী ত্রিভুজ এগুলো শীর্ষ তো কোণের বিন্দুগুলো তো তার জন্য এটাকে আমরা বলি কি সমকৌণিক বিন্দু দিয়ে যাবে মানে তিনটে বিন্দু দিয়েই যাবে ক্লিয়ার চলো এবার এগারো দাগের কোয়েশ্চেন দেখো এগারো দাগের প্রথম কোয়েশ্চেনটি কি বলছে পড়ে নি প্রথম কোয়েশ্চনটি বলছে এ বিসি সমদ্বিবাহ ত্রিভুজের এ বি ইজ ইকুয়াল টু এ সি ঠিক আছে এ বিসি একটা সমদ্বিবাহ ত্রিভুজ এই মনে করো এ বি সি যেখানে এ বি আর এ সি সমান এটা বলে দিচ্ছে এ বি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে এই যে এ বি বাহু এটাকে ব্যাস করে যদি একটা বৃত্ত অঙ্কন করি কি হবে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বি সি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে ঠিক আছে বলছে এটাকে ব্যাস করে যদি একটা রকম ভাবে বৃত্ত অঙ্কন করি সেটা বিসি বাহুকে বলছে এরকম ভাবে ডি বিন্দুতে ছেদ করেছে একটা হয়তো বিন্দু ডি বিন্দুতে ছেদ করেছে
তো বৃত্তটা ভালো করে অঙ্কন করি। এরকম কেসে সবসময় কি করবে জানো তো, আগে বৃত্তটা অঙ্কন করে নেবে, তবে কিন্তু ফিগারটা ঠিকঠাক হবে। তারপর আমাদের ত্রিভুজটাও এখান থেকে এরকম হবে, এটা আমাদের ব্যাস হবে এ বিবাহটি, এই আমাদের বিসি বাহু, এটা জয়েন করে দিলেন, তাহলে কি হবে কখনো ফিগারটা ঠিকঠাক হবে, ভুল হবে না। তো এটা এই কেসটি বলেছি। তারপর কি বলছে কি BD is equal to 4 সেন্টিমিটার হলে CD এর দৈর্ঘ্য কত, এই যে BD এটা 4 সেন্টিমিটার হলে CD দ্যাট মিন্স এই যে DC এর দৈর্ঘ্য কত আমাকে বলতে হবে। তো এটা আমরা কোশ্চেন নাম্বার 2 তে করেছিলাম, মনে আছে? কোশ্চেন নাম্বার 2 তে সেম কোশ্চেন ছিল কি এই যে D বিন্দুটা সেটা BC এর মধ্যবিন্দু প্রমাণ করতে হবে, দ্যাট মিন্স এটা 4 সেন্টিমিটার হলে এটাও 4 সেন্টিমিটার হবে। কিভাবে প্রমাণ করেছিলাম মনে আছে কি? কোশ্চেন নাম্বার 2 AD জয়েন করেছিলাম আর সেখানে আমরা দেখিয়ে দিয়েছিলাম এই যে ADB ত্রিভুজ ADB আর এদিকে ত্রিভুজ ADC, ত্রিভুজ ADC এটাকে আমরা সর্বসম দেখিয়ে দিয়েছিলাম। সর্বসম দেখিয়ে দেওয়ার পরে আমরা বলতে পেরেছিলাম কি BD is equal to DC, দ্যাট মিন্স DBC এর মধ্যবিন্দু। তো এখানেও সেটাই দেখাবো, সর্বসম দেখাবো, দেখালে কি হয়ে যাবে এটা আমাদের সমান হয়ে যাবে, এটা 4 হলে এটা 4। তো সর্বসম দেখানোর জন্য তিনটি কন্ডিশন। তাহলে ত্রিভুজ ADB কিভাবে লিখবে, ত্রিভুজ ADB ও ত্রিভুজ ADC এর মধ্যে বলে তিনটে কন্ডিশন দেখাবে, কি কি কন্ডিশন দেখাতে পারবে? তো সবার প্রথমে দেখো AB is equal to AC, এই ত্রিভুজের AB বাহু, এই ত্রিভুজের AC বাহু সমান, এটা কি প্রদত্ত, বইতেই দেওয়া আছে, বইতেই দেওয়া আছে, তো ব্র্যাকেটে কি লিখবে প্রদত্ত। নেক্সট কি করবে দেখো, নেক্সট এই যে অ্যাঙ্গেলটা 90 আর এদিকে অ্যাঙ্গেলটাও 90, কেন বলতো? এটা ব্যাস, তাহলে এটা কি অর্ধবৃত্তস্থ কোণ, এটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসের সঙ্গে যেটা এখানে বৃত্তের উপরে বিন্দুতে কোনটা কি অর্ধবৃত্তস্থ কোণ, তো 90 হবে। তো সিমিলারলি এটা 90 হলে এটাও 90 হবে, কারেক্ট। তো রেখা, রেখা হলে এটা যদি 90 হয় তো 90 হবে। তো দ্যাট মিন্স আমরা সেকেন্ড কন্ডিশন কি লিখতে পারি, অ্যাঙ্গেল এ ডি বি ইজ ইকুয়াল টু অ্যাঙ্গেল এ ডি সি ইজ ইকুয়াল টু 90, ঠিক। আর থার্ড কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, এডি যেটা এই ত্রিভুজও রয়েছে ওই ত্রিভুজও রয়েছে, তাহলে থার্ড কন্ডিশনে আমরা লিখে দিলাম AD is equal to AD, এটা আমাদের সাধারণ বাহু। তো তিনটে কন্ডিশন দেখিয়ে দেওয়ার সাথে আমরা এখানে কি লিখতে পাবো, অতএব ত্রিভুজ A D B সর্বসম হয়ে গেল, ত্রিভুজ AD C এর সাথে সর্বসম হতে এখান থেকে আমরা এটা কি ইমপ্লাই করছি, BD is equal to DC, অতএব BD is equal to DC is equal to 4 সেন্টিমিটার হয়ে গেল। চলো নেক্সট দেখি, আবার তাকে দুই এর কোশ্চেনটি হচ্ছে দেখি, একটি বৃত্তের দুটি যা AB AC পরস্পর লম্ব। আচ্ছা তো এটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে কোনো অসুবিধা নেই। চলো নেক্সট কোশ্চেনে যেটা বলছে আমাদের 11 তাকে দুই এর কোশ্চেন, এই মনে করো একটা বৃত্ত, এই একটা যা আর এই একটা যা পরস্পরের উপর লম্ব বলছে, এই লম্ব মনে করো 90 অ্যাঙ্গেল করে আছে। তো তারপর কি বলছে, এবি যদি 4 সেন্টিমিটার ও এসি যদি 3 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তটির ব্যাসার্ধ কত হবে, এ বি আর এ সি দুটি জায়গার কথা বলেছে, এবি 4 আর এসি 3, এবি যদি 4 হয় আর এসি যদি 3 হয় তাহলে কি বলছে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তো এটা মনে করো কেন্দ্রটাকে যদি আমাদের সেন্টার জয়েন করে দাও, ঠিক আছে, এটা একটা যায় এটা একটা যায়, তো এক্ষেত্রে কি হয়ে গেল, এটা 90 মানে এটা অবশ্যই দেখো এই অ্যাঙ্গেলটা 90 মানে পরস্পর লম্ব মানে এটা এখানে ব্যাসই হবে, তাই তো? মানে এরকম ভাবে হবে না যে যেটা এত বড় এখানে অনেকটা বড় মানে একদম নিচে এরকম ভাবে জয়েন হবে না, কারণ এই অ্যাঙ্গেলটা 90 বলে দিয়েছে না, এই অ্যাঙ্গেলটা 90 বলে দিয়েছে, লম্ব মানে কি, তাহলে এটা আমাকে অর্ধবৃত্তস্থ কোণ হতেই হবে, এটা ব্যাস হতেই হবে, তবেই তো 90 হয়েছে। তো যার জন্য এটা আমাদের ব্যাস হবেই বেশি, আর এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা কি তাহলে আমাদের হয়ে গেল অতিভুজ, আমরা কি জানি লম্ব জানি ভূমি জানি অতিভুজ বের করতে পারবো না, পাইথাগোরাস ফর্মুলা দিয়ে তো সেটাই করবো, কারণ কি সমকোণী ত্রিভুজে আমরা এই আমাদের যদি কোনো সমকোণী ত্রিভুজ হয় আমরা জানি এ বি সি, দ্যাট মিন্স এই যে আমাদের অতিভুজের স্কোয়ার এ সি স্কোয়ার ইজ ইকুয়াল টু এ বি স্কোয়ার প্লাস বি সি স্কোয়ার, তো সেটা এখানে ইউজ করবো, আমাকে চাইছে বি সি, দ্যাট মিন্স অতিভুজটা চাইছে বি সি স্কোয়ার ইজ ইকুয়াল টু 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, 4 4 16 3 3 9 দ্যাট মিন্স 25, তাহলে বিসি কত হয়ে গেল 5, বিসি কত হয়ে গেল 5, ক্লিয়ার। চল এবার দেখো আমরা তাদের তিনের কোশ্চেনটি কি বলছে, একটি বৃত্তে দুটি যা PQ PR পরস্পর লম্ব, আবার সেম কন্ডিশন, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি R হয় তাহলে QR কত, এখানে কিছুই নেই এই কোশ্চেনের মধ্যে আমি এটা বলে দিচ্ছি,
কি নামগুলো কি বলছে সেটা লিখছে, নাম বলেছে, একটা হচ্ছে পি কিউ আর একটা পিআর, তাহলে কমন পয়েন্টটা পি, একটা পি কিউ একটা পিআর, তো এটাও ব্যাস হবে কারণ কি 90 বলে দিয়েছে। আর কি বলে দিয়েছে এখানে, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর হয়, ব্যাসার্ধ মানে এটা, এই ব্যাসার্ধ এখান থেকে এতটা, ঠিক আছে, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে কিউ আর কত, কিউ আর কি তার ব্যাস, তো কিউ আর টু আর হবে, কিউ আর টু আর হবে, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে, টু আর হবে, তার ডাবল হবে। এখানে কিছু নেই কোয়েশ্চনের মধ্যে। দেখো চার দাগে কোয়েশ্চনটি কি বলছে, 11 দাগে, এ ও বি একটি বৃত্তের ব্যাস এবং সি বৃত্তের উপর একটি বিন্দু। তো দেখো যদি এই ফিগারের মধ্যেই করি, এই এ ও বি বৃত্তের ব্যাস আর সি বৃত্তের উপর একটি বিন্দু, এখানে এখন 90 এর কনসেপ্টটা কিছু আসেনি, ঠিক আছে, সি বৃত্তের উপর একটি বিন্দু, অ্যাঙ্গেল ও বি সি 60 হলে ও সি এ কত, ও অ্যাঙ্গেল ও বি সি, ও বি সি কোথায় আছে, ও বি সি, আচ্ছা এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি হলে কোন কোণটি চাইছি, ও সি এ, ও সি এ, দ্যাট মিনস এখানে এটা আমাকে জয়েন করতে হবে তবেই পাবো, এই কোণটা চাইছি ও সি এ, এই কোণটা আমাকে চাইছে। তো দেখো কিভাবে করবে, কনসেপ্ট এসে গেছে, এদিকটা ক্লিয়ার করো, বুঝতে পেরে গেছো কিভাবে করবে, এখানে 90 বলে দেয়নি বাট কি বলে দিয়েছে, এও বৃত্তের ব্যাস আর বৃত্তের ব্যাস হলে কি পুরো কোণটা কত হবে, পুরো কোণটা কত হবে, পুরো কোণটা 90 হবে, কারণ এও বৃত্তের ব্যাস তো এটা অর্ধবৃত্তস্ত কোণ হবে, এই যে অ্যাঙ্গেল এ সি বি এটা আমাদের 90 হবে, ঠিক, এই পুরোটা 90। এবার দেখো এই ছোট ত্রিভুজটা দেখো, যে এই ত্রিভুজটা ও বি আর সি, এই কোণটা 60, আর ওবিটা কি ব্যাসার্ধ, ওসিটাও কি ব্যাসার্ধ, মিন্স ওবি ইজ ইকুয়াল টু ওসি, তো এই ত্রিভুজের মধ্যে ওবি ইজ ইকুয়াল টু ওসি, তো ত্রিভুজ ওবিসি এর মধ্যে ওবি ইজ ইকুয়াল টু ওসি হলে এই কোণটা এই কোণটার সাথে সমান হবে, আমরা জানি দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো কি সমান হয়, তাহলে এটা 60 হলে এটা 60, আর পুরোটা কি 90, তাই 90 থেকে 60টা মাইনাস করে দিতে 30, দ্যাট মিন্স অ্যাঙ্গেল এসিবি তো 90, কারণ কি ব্র্যাকেটে কি লিখবে অর্ধবৃত্তস্থ কোণ, আবার আবার লিখবে এরকম ভাবে একটু সুন্দর করে, আবার অ্যাঙ্গেল ওবিসি বা আবার অ্যাঙ্গেল ওবিসি ইজ ইকুয়াল টু অ্যাঙ্গেল ওসিবি ইজ ইকুয়াল টু 60, ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে পারো, কারণটা যেহেতু ওবি ইজ ইকুয়াল টু ওসি ইজ ইকুয়াল টু একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তার জন্য এটা সমান, তার জন্য এটা হয়ে গেল। তাহলে কি আমাদের যে কোনটি চাইছে অ্যাঙ্গেল ও অথে অ্যাঙ্গেল ও সি এ চাইছে, তো সেটা হয়ে যাবে 90-60, দ্যাট মিনস আমাদের 30 ডিগ্রি, 30 ডিগ্রি হয়ে গেল, ঠিক চ। আরেকটি কোয়েশ্চেন রয়েছে বোধ হয় আমার দাগে, হ্যাঁ রয়েছে আরেকটি, তো সেটা পরে আজকে আমাদের চ্যাপ্টারটি কমপ্লিট করি। কি বলেছে দেখি, এখানে বলছে কি বৃত্তের কেন্দ্র ও আর এ বি ব্যাস, যে সি ডি এর দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান, কিভাবে বলেছে দেখো ফিগারটা করি ভালোভাবে, এটা ক্লিয়ার করে দিলাম। চারের কোয়েশ্চেনটি তো আমি করছি, আমরা একদম লাস্টের কোয়েশ্চেন, পাঁচের কোয়েশ্চেনটি করছি, একটা আমাদের সার্কেল রয়েছে, বৃত্ত রয়েছে, সেখানে আমাদের আগে এ বি ব্যাসটা করে নিই, ঠিক আছে, সেন্টার ও এ বি ব্যাস, তো এবার একটি জ্যা রয়েছে বলছি, সেই জ্যাটি কি সি ডি জ্যায়ের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের সমান, মানে এই যে বৃত্তের ব্যাসার্ধ ওসি যতটা দৈর্ঘ্যের, তো ততটা দৈর্ঘ্যের এখানে একটা জ্যা করে নি, ঠিক, এই যে সি ডি মনে করো ততটা দৈর্ঘ্যেরই আমি জ্যা করে নিয়েছি, দ্যাট মিনস, তারপর আগে কি বলছে আগে পড়ে নি, তারপর এখানে কিছু বলছি আমি, তারপর আগে বলছে কি এসি ও বিডি কে বর্ধিত করলে পি বিন্দুতে ছেদ করে, তাহলে অ্যাঙ্গেল এ পি বি কত, এসি আর বিডি কোথায় আছে, আচ্ছা এই যে এসি, দ্যাট মিনস এটাকে জয়েন করতে হবে আমাকে, তবে তো আমরা এসি পাবো, এসি আর এখানে জয়েন করলে বিডি, বলছে এসি কে বর্ধিত করো বিডি কে বর্ধিত করো, বর্ধিত করলে এখানে যে বিন্দুটা মিলছে সেই বিন্দুটার নাম হচ্ছে পি, তাহলে অ্যাঙ্গেল এ পি বি কত, এই যে অ্যাঙ্গেলটি, এটি কত আমাকে চাইছে, তো কিভাবে করবো বলো তো, এটা সবার প্রথমে এটা একটু জয়েন করে নিই, তো এই ওসি আর ওডি জয়েন করে দিলাম, ঠিক, কারো কোনো অসুবিধা নেই, এটা আমি জয়েন করে নিলাম। এবার দেখো এই যে ওসি আর ওডি কি এ বৃত্তের ব্যাসার্ধ, এ বৃত্তের ব্যাসার্ধ কারো কোনো প্রবলেম নেই, ওসি আর ওডি কি এ বৃত্তের ব্যাসার্ধ, একটা বৃত্তের কেন্দ্র থেকে যে দড়িটা ব্যাসার্ধ, আর সিডিটাও কি ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান, বই বলে দিয়েছে সিডি ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান, দ্যাট মিন্স তিনটি বাহুর সমান হলো, তাহলে এই ত্রিভুজের মধ্যে তিনটি কোণই সমান, দ্যাট মিন্স কত কত হয়ে গেল, তিনটি কোণ 60-60 হয়ে গেল,
তিনটি কোণই সমান হলে কত হয়? ষাট ষাট হয়, তবে তো 3, 6, 8, 180 হবে। তো এখান থেকে একটা হিন্ট পেয়ে গেলাম কি, আমাকে এই তিনটি কোণে কি পেয়ে গেলাম আমি, 60 60 পেয়ে গেলাম। ঠিক, এবার দেখো সিডি বৃত্তচাপের উপর, এই যে সিডি বৃত্ত, তো সবার প্রথমে এখানে আগে লিখে নেবে যে ত্রিভুজ সি ও ডি এর সিডি ইজ ইকুয়াল টু সি ও ইজ ইকুয়াল টু ও ডি, তাহলে অতএব অ্যাঙ্গেল এই তিনটি কোণের নাম দিয়ে দেবে ও সিডি ইজ ইকুয়াল টু সি ডি ও ইজ ইকুয়াল টু ডি ও সি ইজ ইকুয়াল টু 60, যেটা করবে সেটা তোমাকে দিয়ে দিতে হবে। এবার দেখো আমি কি বলছিলাম কি, সিডি বৃত্তচাপের উপর কি কোণ রয়েছে, সিডি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের একটা কনসেপ্ট আমি নিয়ে আসতে চাইছি। সিডি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ, সিডি বৃত্তচাপটা কেন্দ্রস্থ কোণটা আমি এটা দেখতেই পাচ্ছি 60 রয়েছে, বৃত্তস্থ কোণ কোনটা রয়েছে, তার জন্য আমাকে এটা জয়েন করতে হবে। দেখো এটা যদি জয়েন করে দিই, এটা যদি জয়েন করে দিই, তাহলে এটা তো বৃত্তস্থ কোণ হয়ে যাবে এই কোণটা, তাহলে এটা 60 হলে এটা 30 হবে। আমরা জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি অর্ধেক, এটা 60 হলে এটা কত হয়ে যাবে আমাদের 30 হয়ে যাবে। তাহলে আমি লিখে ফেলি কি, সিডি যেরকম ভাবে আমরা লিখি সেরকম ভাবে লিখবে, সিডি বৃত্তচাপের উপর অবস্থিত, সিডি এখানে আবার বলে লিখবে, আবার সিডি বৃত্তচাপের উপর অবস্থিত অ্যাঙ্গেল সিওডি কেন্দ্রস্থ কোণ এবং এবং অ্যাঙ্গেল সিবিডি সিবিডি বৃত্তস্থ কোণ, অতএব অ্যাঙ্গেল সিবিডি ইজ ইকুয়াল টু 60/2, মানে 60 অর্ধেক 30। মানে আমি কন্ডিশনটা কিভাবে নিয়ে আসতে চাইছি বলতো, এই যে একটা ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ, তো এই ত্রিভুজে আমাকে এই কোণটা চাই, পি কোণটা চাই, তো আমি কোনো না কোনো ভাবে এই কোণটা আর এই কোণটা দেখিয়ে দিতে চাইছি, তো 180 থেকে এই দুটোকে বাদ দিয়ে দেবো, পিটা পেয়ে যাবো। বুঝতে পারছো আমার মানে কোন জিনিসটা আমার মাথার মধ্যে চলছে, তো আমি সেই হিসাব মতোই কাজ করছি, তো এই কোণটা তো আমাকে বেরিয়ে গেল, এবার এই কোণটা কিভাবে বের করবে, ওইখানে তো ভেরি ইজি। কারণ দেখো এখানে এই যে লাইনটা রয়েছে উপরটা যদি একটু ক্লিয়ার করি, এই যে লাইনটা রয়েছে পি সি এ, এখানে এই দাগটা রয়েছে বি, তো এখান থেকে আমি এটাকেও জয়েন করে দিই, এটা তো আমি 30 পেয়ে গেলাম, আর এই কোণটা কত হবে, এই দিকের কোণটা 90, তো এই কোণটাও 90 হবে। কেন বলতো, এই কোণটা কেন 90 এদিকেরটা, কারণ এ সি বি কিটা অর্ধবৃত্তস্থ কোণ, এবি ব্যাসের সঙ্গে হয়েছে, এ সি বি অর্ধবৃত্তস্থ কোণ হবে, দ্যাট মিন্স এই দিকের কোণটা 90। তাহলে আমরা কিভাবে লিখবো, আবার অ্যাঙ্গেল এ সি বি ইজ ইকুয়াল টু 90 ব্র্যাকেটে, কেন অর্ধবৃত্তস্থ কোণ, তো অতএব অ্যাঙ্গেল বি সি পি ইজ ইকুয়াল টু 90, অ্যাঙ্গেল বি সি পি ইজ ইকুয়াল টু 90, বাস হয়ে গেল। তাহলে এবার লিখে দেবে, অতএব ত্রিভুজ বি সি পি এর মধ্যে, বি সি পি এর মধ্যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সি পিবি ইজ ইকুয়াল, যেটা চাইছে বইয়ের কিভাবে বলেছিল, এ পিবি, দেখো এ পিবি মানে ওটা, সি পিবি মানে ওটা, এখানে কনফিউজ যেন হবে না, এগুলো একদম বেসিক লেভেলের কথা বলছি। অ্যাঙ্গেল এ সিবি কত হয়ে যাবে তাহলে, 180 -90 -30, কারণ এটা 90 হয়েছিল, এটা 30 হয়েছিল, তাহলে কত হয়ে যাবে, 90 আর 30 মানে কত আমাদের 120, তাহলে 180 থেকে 120 বাদ দিয়ে দাও, তাহলে অনলি 60 হয়ে গেল, কত হয়ে গেল 60, বোঝা গেল, কমপ্লিট হলো।